আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। দূরেও কাছে যে যেখানে আছেন, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালোই আছি। আমি আজকে রান্না শেয়ার করব, সেটি হচ্ছে মুরগির মাংস। আলু দিয়ে মুরগির মাংস রান্না করেছি আমি, তো আপনাদের সঙ্গে সেটাই শেয়ার করব আর কি। তো কথা না বাড়িয়ে শুরু করা যাক। আমি আলু দিয়ে মুরগির মাংস রান্না করার জন্য আলু খোসা ছাড়িয়ে নিয়েছি। আলুগুলোকে আমি প্রেসার কুকারে একটা সিটি দিয়ে নেব। তো আলুর মধ্যে আমি লবণ, হলুদ গুঁড়ো, ঝাল গুঁড়ো, তেল, মশলা দিয়ে একটু পানি দিয়ে সেদ্ধ করে নেব। আমি যেহেতু 2 চুলায় রান্না করতেছি, মাটির চুলায়, তো আমি এটা এক পাশে বসিয়ে দেব, আরেক পাশে আমি মাংস কষে নেব। তো মাংসগুলোকে আমি ভালোভাবে ক্লিন করে নিয়েছি। পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার আমি চুলার মধ্যে কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। এবার তেলের মধ্যে আমি তেজপাতা, ডালচিনি, এলাচ দিয়ে দিলাম। এবার আমি পেঁয়াজ কুচি দিয়ে দেবো 1 কাপ পরিমাণ। এবার দিয়ে দিলাম 1 চামচ শুকনো মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো 1 চামচ, লবণ স্বাদ মতো দিয়ে দিলাম। আদা রসুন বাটা দিয়ে দিলাম। এবার ভালোভাবে মশলাটাকে পানি দিয়ে কষিয়ে নেব। এভাবে মশলাটাকে আমার ভালোভাবে কষিয়ে নেওয়া হয়েছে। আমি মাংসটাকে দিয়ে দিলাম। মাংসটাকে ভাবে আমি ভালোভাবে কষিয়ে নেব। মাংসটাকে কষানো হয়ে গেছে। এবার একটু পানি দিয়ে আমি সেদ্ধ করে নেব। ঢাকনা দিয়ে দিলাম। মাংসটা আমার সেদ্ধ হয়ে গেছে। এবার আলুটা মাংসের মধ্যে দিয়ে মাংস ও আলু দুইটাকেই ভালোভাবে কষিয়ে নেব। এভাবে আলু ও মাংস দুটোকে আমি কষতে থাকবো। এভাবে মুরগির মাংস আলু দিয়ে রান্না করলে খুব ভালো লাগে। যেহেতু আমি মাটির চুলায় রান্না করতেছি, তাই ধোঁয়া ধোঁয়া মনে হচ্ছে। আমি একটু পানি দিলাম। পানি দিয়ে একটু কষিয়ে নেব। এবার আমি ঝোল রাখার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দেব। এই পানিতেই আমার ঝোল হয়ে যাবে, যার যেরকম পছন্দ
সেরকম ঝোল রাখতে পারবেন। এবার আমি ধনিয়া গুঁড়ো দিয়ে 5 মিনিট ঢাকনা দিয়ে রান্না করে নেব। আমার হয়ে গেছে, আমি এরকমই ঝোল রাখবো। তো আলু দিয়ে মাংস রান্না করা আমার হয়ে গেছে, আমি তরকারিটা এখন তুলে নেব। তো আজকের মতো এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রইল। আল্লাহ হাফেজ এভরিওয়ান। আসসালামু আলাইকুম।